हेलो स्टूडेंट, वेलकम टू मसल स्टाडी पॉइंट। आज के टपिकटा नहीं आलोचना करब तुम्हारे क्लास टुएल्भर लजिक गेट्स और कम्बिनेशनल सार्किट एर अंतर्गत एक्सक्लूसिव गेट। तो आगे हमारे जो आलोचनागुलो होता हे बेसिक लजिक गेट सम्पर्क और यूनिवर्सल लजिक गेट्स। बेसिक लजिक गेट्स सम्पर्के तीनटे गेट आज एक हलो एंड गेट और गेट और नॉट गेट और यूनिवर्सल लजिक गेट्स दुटो गेट आज एक हलो नैंड गेट और नॉट गेट। तो यूनिवर्सल लजिक गेट्स के नैंड गेट और नॉट गेट के यूनिवर्सल लजिक गेट्स क्या बला हे ना नैंड गेट और नॉट गेट दिए समस्त रकम गेट तैरी जाए। तो सेगुलो पर आस्ते आस्ते एक भिडियोते देख। तो नैंड गेट और नॉट गेट के यूनिवर्सल लजिक गेट्स बला है। तो आज के टपिके ढुके जाए जदि तुम्हारा भिडियोगो ना देखे थको तालोले प्ले लिस्टे गए देखे ना वो देखे जो क्लस टुएल्व कम्पिटर एप्लीकेशन नाम एक प्ले लिस्ट तैरि करें समस्त भिडियो तुम्हारा पे जा एक्सक्लूसिव लजिक गेट्स दुटो दुई धरण दूरकम है एक हे एक्स अर गेट बाच्चे जर गेट बाच्चे एक्स नर गेट बाच्चे एक्स नर गेट यही दुटो। प्रथम आलोचना करब जो जर गेट हे एक्स अर गेट बा जर गेट की। तो एर वैशिष्ट्य कि एर प्रथम वैशिष्ट्य हलो एर इनपुट दुई बा ततोधिक होते पारे दुएर अधिक होते पारे अच्छा एवं आउटपुट एक बारे एक बार ही मैं एक बारे एक बारे एक और कि आउटपुट रो अथवा रो अथवा इनपुट कम्बिनेशन सूत्र की ना हे टू टू दि पार एन अर्थात तुम जो दुटो इनपुट दाओ से क्षेत्र में तुम्हारे आउटपुट रो अथवा इनपुट कम्बिनेशन है चार्टी एवं तुम जो तीन टी इनपुट दाओ तो क्षेत्र में आठटी ये चलो। तो चार पाँच और छय सम्पर्क हमें एक व्याख्या करी तर आगे बोले दी जर गेट के बला है एंटी कोइंसिडेंस हे इनइक्वालिटी डिटेक्टर और ये गेट के तो एक्सक्लूसिव नॉर गेट एक्सक्लूसिव गेट बला हे आगे बोले दिए। तो शुरू करब से हे ये चार पाँच और छये वैशिष्ट्य आज ये वैशिष्ट्यटा क्यों हमारे ट्रुथ टेबल अनुजाई और बुलियन अलजेब्रा अनुजाई एट बुलियन एक्सप्रेशन अनुजाई यहाँ हे मैचिंग कर जे जर गेट आज जर गेटर बुलियन एक्सप्रेशन की ना एफ इक्वल जो दुटो इनपुट धरी हमें दुटो इनपुट नहीं काज करब कारण तुम्हारे परीक्षा से दुटो इनपुट ही थाकबे तीन टी इनपुट थाकबे ना। तो तार जन्य आमरा दुटो इनपुट नहीं देखो जो जदि दुटो इनपुट है एक हे ए और एक धरलाम जे बी ताहले एर बुलियन एक्सप्रेशन की हबे एर बुलियन एक्सप्रेशन हबे एक्स जर बी एटाके आमरा जदि भेंगे लिखी ताहले हच्छे ए बार बी प्लस ए बी बार अर्थात ए कमप्लीमेंट बी प्लस ए बी कमप्लीमेंट एटा होच्छे आउटपुट। एरपरे आमरा ट्रुथ टेबलटा देखे नेब। ट्रुथ टेबलटा देखते गेले दुटो कम्बिनेशन ट्रुथ टेबलेर क्षेत्रे कि हय चारटे इनपुट कम्बिनेशन हय ताहले कि हबे जिरो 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 वन वन जिरो एवं वन वन एई चारटे हलो। एरपरे आमरा देखे नेब जे एटार प्रत्येकटा क्षेत्रे आउटपुट कि होच्छे। अच्छा एखे जदि एर क्षेत्र जदि ए जदि जिरो बी जदि जिरो थे एखे बसा तेल ए जदि जिरो है तेल क्या ए बार आने एखे वन जा जदि जिरो है तेल क्योंकि जिरो हो जाए प्लस देखो ए जदि जिरो है तेल एखे ए किचू नहीं मैंने जिरो ही थक बार आने जिरोटा कि हो जाए ना वन हो जाए तेल एक क्षेत्र में क्या ए इंटू बीता हे जिरो ए जिरो इंटू वन प्लस हे जिरो तर मैं कि हे जिरो अर्थात ए बी जदि जिरो जिरो है तेल से क्षेत्र में आउटपुट है कि ना जिरो तेल ये आशा कर बुझते एरपर आप चले जाब जो जिरो वन क्षेत्र की है तरह ये एक मुछे दी ए जिरो एवं बी वन तेल एक क्षेत्र में कि हे जिरोर क्षेत्र ए जो जिरो हेल्ले ए बार आने एखे कि हो जाए वन एवं बी वन आज तर मैं वन ही बस प्लस ए हे जिरो तर मैं हे जिरो बस बी बार आर मैं बी देखो एखे वन आर मैं एखे बी बार आर मैं हे वन हो जाए अर्थात से क्षेत्र में कि है ना वन इंटू वन मैं वन प्लस जिरो इंटू वन मैं हे जिरो तर मैं हे वन हो जाए अर्थात एक क्षेत्र में एफर माना कि ना वन हो जाए। देखो जो वन जिरोर क्षेत्र क्य हे वन जिरोर क्षेत्रे जदि आमी देखी वन जिरोर क्षेत्र देखो ए बार वान वान आछे एर मान वान आछे ताले ए बार आछे तार माने एखाने कि हो जाबे जिरो हो जाबे एबं बी एर क्षेत्र देखो एखाने किन्तु
1 0 আছে তার মানে কি হবে এখানেও 0 হয়ে যাচ্ছে তাহলে যদি 0 0 হয়ে যায় এরপরে প্লাস a এর ক্ষেত্রে কি আছে 1 আছে তাহলে এখানে 1 বসলো এবং b এর ক্ষেত্রে 0 আছে তাহলে 0 আছে তার মানে b বার আছে তার মানে কি হয়ে যাচ্ছে না 1 হয়ে যাচ্ছে সরি এটা আমার লেখা ভুল হলো এটা কি হয়ে যাচ্ছে এটা হয়ে যাচ্ছে 1 হয়ে যাচ্ছে অর্থাৎ 0 গুণ 0 তার মানে হচ্ছে 0 প্লাস 1 ইনটু 1 মানে হচ্ছে 1 তার মানে কি হচ্ছে না 1 হচ্ছে তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে 1 হচ্ছে এরপরে আমরা দেখব যে 1 1 এর ক্ষেত্রে কি হচ্ছে 1 1 এর ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখো যেটা হবে 1 1 এর ক্ষেত্রে 1 1 এর ক্ষেত্রে 1 বার অর্থাৎ a বার আছে তার মানে কি হচ্ছে 0 হচ্ছে আচ্ছা b এ b তে 1 আছে b তে b এর মাথায় b জাস্ট এমনি প্লেন আছে তাহলে 1 হবে এবং আবার দেখো a এর ক্ষেত্রে কি হবে a এর মাথাতে কিছু নেই তার মানে এটা শুধু জাস্ট প্লেন 1 বসে যাবে এবং a আর b এর ক্ষেত্রে 1 আছে এবং এখানে b বার আছে তাহলে b বার হলে তাহলে a b এর মান যদি 1 হয় তাহলে এখানে কি হচ্ছে 0 হচ্ছে অর্থাৎ 0 ইনটু 1 মানে 0 প্লাস 1 ইনটু 0 মানে 0 তার মানে কি হয়েছে 0 অর্থাৎ এখানে দেখো 0 হয়ে যাচ্ছে এবারে এই ট্রুথ টেবিলটা দিয়ে এই চারটে বৈশিষ্ট্যকে আমরা ম্যাচ করে দেখব যে আমাদের মিলছে কিনা দেখো দুটি ইনপুট বিশিষ্ট গেটের সবগুলি ইনপুট যদি 0 হয় 0 বা 1 হলে আউটপুট কি হবে 0 হবে কি বলেছে না দুই ইনপুট বিশিষ্ট গেটের সবগুলি ইনপুট যদি 0 বা 1 হলে আউটপুট 0 হবে অর্থাৎ দেখো সবগুলি ইনপুট 0 আছে সবগুলি ইনপুট কি আছে 1 আছে তাহলে এর আউটপুট কি হলো 0 হলো এর আউটপুটও 0 হলো দেখো এগুলো সবকটা 0 আছে এগুলো সবকটা 1 আছে তাহলে দেখো দুটো ক্ষেত্রে কি হলো 0 হলো তাহলে আমাদের 4 নম্বর যে বৈশিষ্ট্যটা সেটা কিন্তু ম্যাচ করবে এরপর আমরা দেখি কি বলছে না দুই ইনপুট বিশিষ্ট গেটের যে কোনো ইনপুট 0 বা 1 হলে এর আউটপুট কি হবে না 1 হবে দেখো যখন অল্টারনেট ইনপুট হচ্ছে অর্থাৎ একটা 0 একটা 1 অথবা একটা 1 একটা 0 এই কম্বিনেশনে কি হয়ে যাচ্ছে না প্রত্যেকের আউটপুট কি হচ্ছে 1 হয়ে যাচ্ছে এটাই এখানে বলেছে এবং আর কি বলেছে না এই মানে এই গেটটি এন্ড অর এবং নট গেটের সমন্বয়ে তৈরি তাহলে আমি এবার একটু এটা একটু মুছে দিই মুছে দিয়ে ভালো করে বলছে ওই বুলিয়ান এক্সপ্রেশনটা লাগবে বুলিয়ান এক্সপ্রেশন দিয়ে আমি বোঝাবো সেটা হচ্ছে দেখো এখানে এ বার আছে এ বার আছে বি বার আছে তার মানে কি অবশ্যই একটা নট গেটের প্রয়োজন হবে আচ্ছা দেখো এখানে গুণ আছে দেখো এ বার ইনটু গুণ এটা তো গুণের আকারে আছে তার মানে কি এখানে একটা আমাদের এন গেটের প্রয়োজন হচ্ছে আবার দেখো এই দুটোকে মিলিয়ে কিন্তু একটা প্লাস সাইন আছে অর্থাৎ যোগ যোগ আছে তাহলে কি হবে এক্ষেত্রে কি হবে আমাদের কিন্তু একটা অর গেটের প্রয়োজন হচ্ছে জাস্ট মানে একদমই সহজ এরপরে আমরা চলে যাই এখানে আমাদের ইনপুটগুলো দেয়া আছে এবং এখানে বুলিয়ান এক্সপ্রেশন দেয়া আছে তিনটে ইনপুটটা অতটা ইম্পর্টেন্ট না এটা না করলে হবে এই দুটো এবং এরপরে আমরা চলে যাব গেটে কি আছে গেটের চিত্রটা জর গেটের চিত্র হচ্ছে ঠিক এরকম দেখতে হয় ঠিক হচ্ছে অর গেটের মতো কিন্তু একটা এক্সট্রা তোমার এই বার মতো থাকে এদিকে তাহলে এটা মানে কি না হচ্ছে এ বার বি প্লাস এ বি বার এবারে আমরা এখানে একটা ট্রুথ টেবিল দেখে নিয়ে এই টাইমিং ডায়াগ্রামটা কিভাবে ম্যাচ করছে আমরা সেটা দেখব অর্থাৎ আমরা ট্রুথ টেবিলটা যদি দেখি তাহলে আমরা প্রথমে বুলিয়ান এক্সপ্রেশনটা লিখে নিই এখানে এ বার বি এ বি বার সরাসরি লিখলাম এবং এ এবং যদি বি যদি আউট ইনপুট হয় তাহলে সেক্ষেত্রে কি হবে এ এবং বি যদি ইনপুট হয় এ এবং বি যদি ইনপুট হয় তাহলে 0 0 0 1 1 0 এবং 1 1 এটা হয়ে গেল এবং f এর ক্ষেত্রে কি হবে না এখানে 0 হবে এখানে 1 এখানে 1 এখানে 0 আগে আমি বলে দিয়েছি তাহলে দেখো এই টাইমিং ডায়াগ্রামের ক্ষেত্রে জানো যখন নিচের দিক থেকে উঠবে তখন সেটা হচ্ছে 0 বলবো আর যখন উপরের দিকে থাকবে সেটাকে আমরা কি বলবো 1 এখানে ইনপুট এটা হলো ইনপুট 1 ইনপুট a এবং ইনপুট b এর ক্ষেত্রে দেখো এখানে দুটো করা আছে
সেটা হলো একটা জিরো অর্থাৎ নিচের দিক থেকে এবং একটা ওয়ান মানে হচ্ছে উপরের দিক থেকে, এবং এটা হলো আউটপুট। এবার আমরা এখান থেকে ম্যাচ করাই, দেখো এখানে জিরো আছে নিচের দিক থেকে উঠছে অর্থাৎ জিরো এখানে, এবং বিটাও নিচের দিকে আছে জিরো, তাহলে জিরো জিরো যদি হয় সেক্ষেত্রে কি হবে ট্রুথ টেবিল অনুযায়ী এটা কি হবে, এটা হবে জিরো, অর্থাৎ এখানে কি হলো না দেখো জিরো হলো। এর পরেরটাতে দেখো, এটা দেখো ওয়ান থেকে শুরু হচ্ছে, ওয়ান থেকে এ যদি ওয়ান থেকে শুরু হয় এবং বি যদি জিরো থেকে শুরু হয় তাহলে ওয়ান জিরো হচ্ছে, ওয়ান জিরোর ক্ষেত্রে কি হয় ওয়ান জিরোর ক্ষেত্রে দেখো ওয়ান হয়, তাহলে দেখো এখানে আউটপুটটা কিন্তু ওয়ান হচ্ছে। এরপরে চলে যাই, আবার দেখো এখানেও জিরো আছে এবং এ ইনপুটেও ও জিরো আছে এবং ইনপুট বি কি আছে জিরো আছে, তাহলে জিরো জিরোর ক্ষেত্রে কি হয় আমাদের কিন্তু জিরো হয়, দেখো আউটপুটটাও কিন্তু জিরো দেখাচ্ছে। এবং ইনপুট এর ক্ষেত্রে দেখো এটা জিরো আছে এবং ইনপুট বি এর ক্ষেত্রে দেখো ওয়ান আছে অর্থাৎ জিরো ওয়ান আছে, তাহলে দেখো জিরো ওয়ানের ক্ষেত্রে আমাদের আউটপুট কিন্তু ওয়ান হয়, দেখো এখানে কিন্তু আউটপুটে ওয়ান বেরিয়েছে অর্থাৎ উপরের দিকে আছে। এরপরে আমরা দেখব এটা দেখো ওয়ান আছে অর্থাৎ ইনপুট এ ওয়ান আছে এবং ইনপুট বিও দেখো ওয়ান আছে, তাহলে সেক্ষেত্রে কি হয় দুটোই যখন ওয়ান ওয়ান থাকে তাহলে আমাদের কিন্তু সেক্ষেত্রে জিরো বেরোয় অর্থাৎ আমাদের এটাও কিন্তু আউটপুট জিরো বেরোলো। অর্থাৎ আশা করছি টাইমিং ডায়াগ্রাম দিয়ে কীভাবে জর গেটকে মানে আর কি তৈরি করা যায় এক একটা টাইম এক একটা টাইমে, ঠিক আছে সেটা কিন্তু এখানে দেখানো হলো। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমি যে আগে বলেছিলাম যে অ্যান্ড গেট অর গেট এবং হচ্ছে নট গেট ব্যবহার করে যে আমাদের বেসিক আর কি লজিক গেটস ব্যবহার করে জর গেটকে আঁকা যায় সেটা আমরা দেখব এখানে। তাহলে আমরা প্রথমে কী করবো না বুলিয়ান এক্সপ্রেশনটা এঁকে নেবো, লিখে নেবো এ বার বি প্লাস এ বি বার, অর্থাৎ দেখো আমাদের এখানে দুটো ইনপুট লাগবে, একটা হলো এ ইনপুট হচ্ছে এটা হচ্ছে এ ইনপুট এবং এটা হচ্ছে বি ইনপুট, এবং আমাদের যেটা লাগবে একটা এ বার লাগবে, অর্থাৎ এ বার আমরা এই দিক থেকে টেনে একটা নট গেট এখানে লাগিয়ে দিয়েছি, একটা নট গেট আমরা লাগিয়ে দিয়েছি এবং একটা বি বার করে এখান থেকে একটা নট গেট লাগিয়ে দিয়েছি, অর্থাৎ এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে এ বার এবং এটা হয়ে যাচ্ছে আমাদের বি বার। এরপরে আমাদের যে কাজটা হবে প্রথমটা এ বারের সাথে বি কে যোগ করে এখানে একটা কি আঁকতে হবে, এটা একটা অন্য কালি নিয়ে আমি ব্যবহার করে লিখি, এখান থেকে কিন্তু এটাকে ব্যবহার এটাকে তৈরি করতে হবে একটা অ্যান্ড গেট, এবং একটা এ বি বারকে ব্যবহার করে কি করতে হবে না এখানেও একটা অ্যান্ড গেট তৈরি করতে হবে, এবং এদের যে ইন আউটপুট যেটা বেরোবে সেটাকে যুক্ত করে একটা অর গেট যুক্ত করলেই হয়ে যাবে, যেহেতু এখানে কি আছে না প্লাস আছে। তাহলে এবারে আমরা প্রথমে কি করবো এ বার বি ব্যবহার করব, অর্থাৎ এইটা হয়ে যাচ্ছে আমাদের এ বার, এবার এদিকে আসছে এবং তারপরে তার সাথে কি যুক্ত করতে হবে না বি, অর্থাৎ বি মানে হলো এটা, এটাকে যুক্ত করে দিলাম অর গেট, তার মানে এখানে চলে এলো এ বার বি, এবং এ তারপরে কি বলা হয়েছে না এ বি বার তৈরি করতে হবে একটা, তাহলে হচ্ছে জাস্ট প্লেন এই ইনপুটটা নেব এখান থেকে এবং এর সাথে কি যুক্ত করব, এর সাথে যেটা যুক্ত করব সেটা হচ্ছে বি বার, অর্থাৎ যুক্ত করার পরে যেটা আসবে সেটা হলো এ বি বার। এবারে এই দুটোর যে আউটপুট বেরোচ্ছে এই দুটোর যে আউটপুট এটাকে কি করবে, যেহেতু এখানে প্লাস সাইন আছে এখানে প্লাস সাইন আছে তাহলে কি হবে এটা অর গেট হবে, অর গেটের সাথে যুক্ত করে দিলাম, যুক্ত করে দেওয়ার পরে কিন্তু আমাদের এটা পাওয়া গেল। অর্থাৎ আশা করছি তোমাদের এই পর্যন্ত জর গেট বুঝতে পারা গেল, আর যদি না বুঝতে পেরে থাকো তাহলে ভিডিওটা আর একবার দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। এরপরে আমরা চলে যাই যে এক্স নর গেট, এক্স নর গেটের ক্ষেত্রে কি হয়, এক্স নর গেটের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো দুটো এখানে ইনপুট আছে, যেমন এখানে দেখো দুটো দুই ইনপুট বা ততোধিক লাগবে, তোমাদের পরীক্ষার জন্য দুটোই ইম্পর্টেন্ট দুটোই করবে, এবং একই বারে আউটপুটের সংখ্যা একটি হবে এবং আউটপুট রো বা ইনপুট কম্বিনেশন যেটা সেটা হচ্ছে 2n, তো এখানেও একই আর কি, দুটো ইনপুট থাকলে তাহলে সেক্ষেত্রে 4 হবে, তিনটে ইনপুট থাকলে সেক্ষেত্রে 8 হবে, এইভাবে চলতে থাকবে। আচ্ছা 4, 5 এবং 6 আমি একটু পরে বলছি, এই দুটো হলো এটাকে বলা হয় কোইন্সিডেন্স বা হচ্ছে ইকুয়ালিটি ডিটেক্টর এবং এক্সক্লুসিভ গেট বলা হয়। তো আমরা প্রথমে দেখবো যে আমাদের বুলিয়ান এক্সপ্রেশনটা কি হচ্ছে, এক্ষেত্রে আমাদের বুলিয়ান এক্সপ্রেশন যেটা হয় এফ ইকুয়াল টু এ এক্স নর বি বলা হয়। তো এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে কি হবে এ বার বি বার প্লাস এ বি,
এবার বিবার, এটা একটু পরিষ্কার করে লিখি, এবার বিবার, অর্থাৎ এবার বিবার বলতে পারো, বা এ কমপ্লিমেন্ট বি কমপ্লিমেন্ট ইত্যাদি ইত্যাদি যেগুলো তোমরা জানো। এরপর আমরা ট্রুথ টেবিলটা দেখে নেব। দেখো দুটো, তাহলে হচ্ছে দুটো ইনপুট লাগবে এবং একটা আউটপুট লাগবে। তাহলে জিরো জিরো ইনপুট কম্বিনেশন, জিরো ওয়ান, ওয়ান জিরো এবং ওয়ান ওয়ান, এই পর্যন্ত আশা করি বুঝতে পারা গেল। এরপরে যেটা হবে, আমি একটু এখানে মুছে দিই। এরপর আমরা এই ইনপুটগুলো এই এক্সপ্রেশনের মধ্যে বসিয়ে আমরা দেখবো যে আউটপুটটা আমরা কি পাচ্ছি। তাহলে জিরো যদি আমি এখানে বসাই, তাহলে এ এর ইনপুট জিরো, বি এর ইনপুটও জিরো, তাহলে এ বার আছে বি বার আছে, তাহলে কি হবে, এক্ষেত্রে ওয়ান হয়ে যাচ্ছে, এক্ষেত্রেও কিন্তু ওয়ান হয়ে যাচ্ছে, এবং এ ইন্টু বি আছে, তার মানে জিরো গুণ জিরো, তাহলে কি হচ্ছে, এ ওয়ান ইন্টু ওয়ান তার মানে ওয়ান, আর জিরো ইন্টু জিরো মানে হচ্ছে জিরো, তাহলে এক্ষেত্রে ইনপুট কি হচ্ছে না, সরি আউটপুট কি হচ্ছে না, ওয়ান হচ্ছে। তাহলে জিরো জিরো থাকলে কি হবে, আউটপুট না ওয়ান হবে। এরপরে আমরা দেখব যে জিরো ওয়ানের ক্ষেত্রে কি হচ্ছে, জিরো ওয়ানের ক্ষেত্রে আমাদের কি আউটপুট আসছে, জিরো আউটপুট, জিরো ওয়ানের ক্ষেত্রে দেখো, জিরো ওয়ানের ক্ষেত্রে যদি দেখি, তাহলে জিরো মানে হচ্ছে জিরো বার, অর্থাৎ এ বার আছে, তার মানে কি হয়ে যাচ্ছে ওয়ান, এবং ওয়ানের ক্ষেত্রে দেখো, ওয়ানের ক্ষেত্রে কি হচ্ছে, ওয়ানের ক্ষেত্রে কিন্তু এখানে ওয়ান বার, অর্থাৎ বি বার আছে, তার মানে জিরো, এবং এক্ষেত্রে এ আর বি কি হচ্ছে না, এ মানে হচ্ছে জিরো আর ওয়ান হচ্ছে বি, তাহলে কি হচ্ছে না, ওয়ান ইন্টু জিরো মানে জিরো, প্লাস জিরো ইন্টু ওয়ান মানে জিরো, তার মানে আউটপুট কি হচ্ছে জিরো, অর্থাৎ এফের আউটপুট কি হচ্ছে জিরো হয়ে যাচ্ছে। এরপরে আমরা চলে যাব ওয়ান জিরোর ক্ষেত্রে কি হচ্ছে, ওয়ান জিরোর ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হলো দেখো, ওয়ান আছে, এ বার আছে, তার মানে হচ্ছে জিরো হচ্ছে হয়ে যাচ্ছে, এবং জিরো দেখো, জিরো দেখো, বি এর ক্ষেত্রে দেখো জিরো আছে, তাহলে হচ্ছে জিরো বার মানে হচ্ছে এখানে ওয়ান হয়ে যাচ্ছে, এবং এবং এ বিতে বারটা আর কিছুই নেই, তাহলে হয়ে যাচ্ছে ওয়ান ইন্টু জিরো, তাহলে এক্ষেত্রে কী হয়ে যাচ্ছে, জিরো ইন্টু ওয়ান মানে জিরো, প্লাস ওয়ান ইন্টু জিরো মানে জিরো, তার মানে আউটপুট জিরো, অর্থাৎ এখানে কী হলো, জিরো বসে গেল। এরপরে দেখব ওয়ান ওয়ানের ক্ষেত্রে কি হচ্ছে, ওয়ান ওয়ানের ক্ষেত্রে যেটা হচ্ছে, ওয়ান ওয়ানের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে দেখো, ওয়ান মানে এ ওয়ান আছে, তার মানে ওয়ান বার, তার মানে হচ্ছে কি জিরো, আচ্ছা বি এর ক্ষেত্রে ওয়ান আছে, তাহলে ওয়ান বার হয়ে যাচ্ছে, তার মানে জিরো, প্লাস এ ইন্টু বি এর মাথাতে কিছু নেই, বার কিছুই নেই, তাহলে কি হয়ে যাচ্ছে, ওয়ান ইন্টু ওয়ান, তার মানে হচ্ছে জিরো প্লাস ওয়ান, তার মানে হচ্ছে ওয়ান, অর্থাৎ এখানে কি এলো না, ওয়ান এলো। অর্থাৎ এবারে আমরা চলে যাব এই চার পাঁচ ছ নম্বরে। তো চারে কি আছে, চারে আছে দুই ইনপুট বিশিষ্ট গেটের সবগুলি আউটপুট জিরো বা ওয়ান হলে আউটপুট ওয়ান হবে। আমি আর একবার পড়ছি, দুই ইনপুট বিশিষ্ট গেটের সবগুলি ইনপুট যদি জিরো বা ওয়ান হলে আউটপুট ওয়ান হবে। দেখো দুটো ইনপুটই জিরো আছে এখানে, এবং এখানে দুটো ইনপুটই ওয়ান আছে, তাহলে সেক্ষেত্রে কি হলো আউটপুট, এটারও ওয়ান এটারও ওয়ান হলো, তাহলে একটা আমাদের হয়ে গেলো চার নম্বর। এবারে দেখো পাঁচ নম্বরটা, দেখো দুই ইনপুট বিশিষ্ট গেটের যে কোনো ইনপুট যদি জিরো বা ওয়ান হলে আউটপুট জিরো হবে, অর্থাৎ একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান হলে কিন্তু এখানে জিরো হবে। এবং বলেছে এই মানে গেটটি অ্যান্ড গেট, অর গেট এবং নট গেটের সমন্বয় তৈরি করে যায়। আমরা একটু পরে দেখব যে কিভাবে এগুলো আঁকা হচ্ছে, তার আগে বলে দিই এক্সপ্রেশনটা, সেটা হচ্ছে দেখো এখানে কি আছে না, হচ্ছে এ বার বি বার প্লাস এ বি বার, অর্থাৎ এ বার মানে কি, এখানে একটা এ বার লাগছে, এ বার মানে কি দেখো, নট গেট অবশ্যই লাগবে, আচ্ছা এখানে দেখো এ বার বি বারকে গুণের আকারে এখানে করা আছে, এ ইন্টু বি এখানে গুণের আকারে আছে, তাহলে কি হবে, গুণের আকারে থাকলে কি হয়, গুণের আকারে থাকলে অবশ্যই অ্যান্ড গেট হয়, এবং দেখো এই দুটো অ্যান্ড গেটকে দেখো এখানে একটা যোগ চিহ্ন আছে, তো যোগের আকারে থাকলে তাহলে কি হয়, যোগের আকারে থাকলে তাহলে আমাদের হচ্ছে অর গেট লাগে, এটাই বলতে চেয়েছে। তাই এটা এটা কিভাবে আমরা আঁকবো সেটা আমরা একটু পরে দেখছি, এবং এটা যে সুইচিং সার্কিট এটা পরীক্ষাতে সেরকমভাবে এত ইম্পর্ট্যান্ট না, জাস্ট এমনি দেখানোর জন্য দিয়েছি।
তাহলে এখানে আমাদের কি আছে এ বার বি বার হবে এই হচ্ছে দুই ইনপুট সম্পর্ক যে বুলিয়ান অ্যালজেব্রা সেটা আমরা আগেই বলেছি এটা লেখা আছে এটা হচ্ছে ট্রুথ টেবিল ঠিক আছে তোমাদের তিন ইনপুট এবং এন ইনপুট থাকবে না এটা অতটা ইম্পর্টেন্ট নাই এরপরে চলে যাব আমরা গেটের চিত্র কেমন হয় জাস্ট জর গেটের মতোই খালি এখানে একটা এক্সট্রা বাবল লাগানো এবং এ আমরা জর গেটে কি দিচ্ছিলাম না এ প্লাস দিয়ে একটা গোল চিহ্ন এবং বি এটাকে জরের চিহ্ন বলা হয় আর এটা হচ্ছে এক্স নটের চিহ্ন অর্থাৎ একটা পয়েন্ট দিয়ে সেটাকে গোল করে রাখা অর্থাৎ এটার বুলিয়ান এক্সপ্রেশন যদি দেখি তাহলে এ বার বি বার প্লাস এ ইন্টু বি এবার আমরা একটু এখানে ট্রুথ টেবিলটা আবার দেখে নেব একবার দেখে তারপর আমরা ওই টাইমিং ডায়াগ্রামে যাব তাহলে আমাদের এখানে দুটো ইনপুট আছে তাহলে এ ইন্টু বি যদি হয় তাহলে কি হবে তাহলে এখানে এফ যেটা হবে সেটা কি এফ সমান সমান হচ্ছে এ বার বি বার ইন্টু এ ইন্টু বি অর্থাৎ জিরো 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 ওয়ান ওয়ান জিরো আর হচ্ছে ওয়ান ওয়ান এই ক্ষেত্রে কি হবে প্রথমটা ওয়ান হবে শেষেরটা ওয়ান হবে আর বাকি এই দুটো জিরো হবে সেটা আমরা আগের এটাতেই এক্সপ্লেন করে কিন্তু বুঝে গেছি অলরেডি তাহলে আমরা এবারে দেখব যে এই ট্রুথ টেবিলের সাপেক্ষে এই টাইমিং ডায়াগ্রামটা ম্যাচ হচ্ছে কিনা তোমরা এতদিন আর কি দেখে এসছো ওই বেসিক লজিক গেটসে কীভাবে টাইমিং ডায়াগ্রাম করতে হয় অর্থাৎ নিচের দিকে যদি জিরো থাকে নিচের দিকে যদি থাকে তাহলে এটা হচ্ছে জিরো আর উপরের দিক থেকে শুরু হলে সেটা হচ্ছে ওয়ান বলবো বিয়ের ক্ষেত্রেও একই জিরো এবং ওয়ান অর্থাৎ এটাও হচ্ছে ওপরের দিকে আছে তার মানে ওয়ান আর নিচের দিকে হলে জিরো এবারে প্রথমটা দেখবো প্রথম এতে কি হচ্ছে এ দেখো এখানে নিচের দিকে আছে তার মানে এটা জিরো আচ্ছা বি দেখো এখানে নিচের দিকে আছে তার মানে জিরো তাহলে যদি জিরো জিরো হয় তাহলে কি হবে তার আউটপুট ওয়ান হবে দেখো এটা উপরের দিকে আছে তার মানে এটা ঠিক আছে এবং এরপরে দেখো পরেরটা দেখো দেখো এ উপরের দিকে আছে তার মানে ওয়ান বি দেখো উপরের দিকে আছে তার মানে ওয়ান তাহলে কি হবে তাহলেও কিন্তু ওয়ান ওয়ান হলে এটা কি হবে না ওয়ান হবে অর্থাৎ এটাও দেখো ওয়ান আছে এরপরে দেখো এ নিচের দিকে আছে তার মানে জিরো বি উপরের দিকে আছে তার মানে ওয়ান তাহলে জিরো ওয়ান হলে কি হয় জিরো ওয়ান হলে জিরো হয় অর্থাৎ তাহলে আমরা এখানে জিরো পেয়েছি নিচের দিকে আছে এবং এরপরে দেখবো যে দেখো এ দেখো উপরের দিকে আছে ওয়ান বি দেখো নিচের দিকে আছে জিরো তাহলে ওয়ান জিরো হচ্ছে তাহলে ওয়ান জিরোর ক্ষেত্রে কি হয় না আমাদের জিরো হয় অর্থাৎ তাহলে এটা আমরা লিখবো জিরো পেয়ে গেলাম তাহলে এইভাবে এইভাবে আর কি পুরো টাইমিং ডায়াগ্রামটা আছে এই চারটে করতে পারো চারটে এই কম্বিনেশন দিয়ে অথবা তুমি পুরো আটটা দশটাও করতে পারো তবে চার পাঁচটা করাই ভালো এরপরে আমরা চলে যাব যে কিভাবে ওই বেসিক লজিক গেটস ব্যবহার করে অর্থাৎ নট গেট অ্যান্ড গেট এবং অর গেট ব্যবহার করে কিভাবে আমাদের এই এক্স নর গেটকে আঁকা যায় তাহলে আমরা যদি বুলিয়ান এক্সপ্রেশনটা দেখি তাহলে এফ ইকুয়াল টু এ বার বি বার প্লাস এ ইন্টু বি তাহলে একটা এ এর সাথে এ বার লাগবে দেখো প্লেন এও লাগবে প্লাস হচ্ছে এ বারও লাগবে ওই জন্য আমরা কি করেছি একটা এ নিয়ে নিয়েছি এবং তার সাথে একটা এ বার এখানে একটা নট গেট লাগিয়ে একটা এ বার নিয়ে নিয়েছি তাহলে এটা আমাদের যেটা বেরোবে সেটা কিন্তু সব এ বার বেরোবে এবং বি একটা আলাদা প্লেন ইনপুট নিয়ে নিয়েছি এবং তার সাথে দেখো একটা নট গেট যুক্ত করে দিয়েছি তাহলে সেক্ষেত্রে সেটা কি বেরোচ্ছে না বি বার বেরোচ্ছে অর্থাৎ এ বার বি বার বেরিয়ে গেল এবারে প্রথমটার ক্ষেত্রে দেখো আমরা প্রথমে এইটা আঁকবো তারপরে এটা আঁকবো এবং তারপরে আমরা জুড়বো এটাকে তাহলে এটা গুণের আকারে আছে গুণের আকারে থাকা মানে কি আমি একটা অন্য কালি নিই এটা এটা দেখো গুণের আকারে আছে এটাও দেখো গুণের আকারে আছে তাহলে এটা হচ্ছে তোমার অ্যান গেটের অ্যান গেট হিসাবে লিখতে হবে এবং এটাকেও অ্যান গেট হিসাবে লিখতে হবে তাহলে এ বার বি বার অর্থাৎ এখান থেকে দেখো এ বার থেকে বেরোবে একটা ইনপুট এবং বি বার থেকে একটা ইনপুট বেরোবে এবং বেরোনোর পরে যে আউটপুটটা বেরোবে সেটা হচ্ছে এ বার বি বার বেরোলো এরপরে দেখো এ ইন্টু বি আছে তার মানে হচ্ছে প্লেন এ থেকে একটা ইনপুট বেরোবে প্লেন বি থেকে একটা এটা একটা ভুল আছে এটা এখান থেকে বেরোবে এখান থেকে বেরোবে এটা ঠিক করে নিও এটা এখান থেকে বেরোবে তাহলে এ বি আছে তাহলে এটা কি হলো এ ইন্টু বি একটা অ্যান্ড গেট হয়ে গেল এবং এই দুটোকে যেটা জুড়ছে সেটা কি এই প্লাস সাইন এবারে প্লাস সাইন মানে কি প্লাস সাইন মানে হচ্ছে অর গেট অর গেট যে জুড়ছে তাহলে এই আউটপুটটা ইনপুট হিসাবে অর গেটের সাথে যুক্ত হয়ে যাচ্ছে এবং
তারপরে আমাদের এই এক্সপ্রেশনটা কাজ করছে। তো আশা করি তোমাদের জর গেট এবং এক্স নর গেট এগুলো বুঝতে পারা গেল। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগছে ক্লাস, এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। এবং আমাদের ডিসক্রিপশানে কিছু লিংক আছে, টেলিগ্রাম চ্যানেলের লিংক এবং ফেসবুক পেজের লিংক, সেখানে যুক্ত হয়ে যাও পরবর্তী সমস্ত ক্লাসের আপডেট পাওয়ার জন্য। থ্যাংক ইউ।